নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। মাদার স্যানশন কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শুধুমাত্র 2 প্যাকেট চকলেট দিয়ে এক থালা আইসক্রিম বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। প্রথমে আমি এখানে একটা কাঁচা আমের চকলেট নিয়েছি আর একটা অরেঞ্জ ফ্লেভারের চকলেট নিয়েছি। তো এই চকলেটগুলোকে প্রথমে মোটামুটি একটু ভেঙে নেব। তারপরে এখানে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে কিছুটা জল আমি তুলে রেখেছি, গরম জল। তারপরে কিছুটা জলের মধ্যে অরেঞ্জ ফ্লেভারের চকলেটটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ হাতটা দিয়ে নাড়াচাড়া করার পরে দেখতে হবে চকলেটগুলো একদম মেল্ট হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে দেখবেন চকলেটগুলো গলে যাবে, কিন্তু একটু টাইম নিয়ে এটা করতে হবে। যদি চান আপনারা প্রথমেই গুঁড়িয়ে নিতে পারেন একদম, তো আমি প্রথমে অতটা গুঁড়াইনি। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। যে যতটা পরিমাণ আইসক্রিম বানাতে চাইবেন সেই মতো এখানে চিনি দিয়ে দেবেন। তারপর আমি এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আমি প্রথমে এখানে 1 চামচ জলের মধ্যে দিয়েছি। তো আপনারা চাইলে একটা বাটির মধ্যে একটু ঠান্ডা জল নিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে এর মধ্যে দিতে পারেন। তো এর মধ্যে দিলে একটু খাটুনিটা বাড়বে, কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে টানা। তো সেটাও আমি একটা স্টেপে দেখিয়ে দেবো আপনাদেরকে। তারপরে ওটা আমার হয়ে গেছে, ওটা আমি নামিয়ে দিয়েছি। এখানে দেখুন যেই জল গরমটা আমি তুলে রেখেছিলাম সেটা আমি আবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। ওটা হয়ে যাবার পরে তার মধ্যে আমি আর একটা যে কাঁচা আমি যে চকলেটটা নিয়েছিলাম ওই চকলেটটাকে আমি আবার এই জলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাও দেখব পরপর কিছুক্ষণ ধরে খুব ভালো করে চকলেটগুলো কিন্তু গলে গেছে। তারপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। চিনিটা ভালো করে আমি গুলিয়ে নিলাম। তার মধ্যে এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিলাম। আগের বারের অরেঞ্জ ফ্লেভারের যে আইসক্রিম ওর মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার ওর মধ্যে দিয়েছিলাম জলের মধ্যে। তো এবারেরটা আমি আলাদা বাটিতে গুলিয়ে দিচ্ছি, এবার একটা বেশি সুবিধা। তো আপনারা চাইলে ওটাও করতে পারেন, না চাইলে এটাও করতে পারেন, এটা বেশি সুবিধা হয়। ঠান্ডা জলের মধ্যে গুলিয়ে নিলে অতটা বেশি খাটুনি হয় না। তো এটাই করবেন, এটা করলে বেশি সুবিধা হয়। খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা আমার গোলানো হয়ে গেছে ঠান্ডা জলের মধ্যে। তারপরে আমি কর্নফ্লাওয়ার গোলা জলটাকে নিয়ে যে কাঁচা আমের যে আইসক্রিমটা বানাচ্ছি ওর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে তারপরে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে খুব ভালো করে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ এটাকে আমি ফুটতে দেবো। খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে যাওয়ার পরে তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। বন্ধ করার পরে কালারটাকে একটু আমি ডিপ করার জন্য একটু আমি গ্রিন কালারের ফুড কালার নিয়েছি। তো এর মধ্যে আমি অল্প করে 3 থেকে 4 ফোঁটা দেবো, অল্প অল্প করে দেবো। প্রথমে আমি 1 থেকে 2 ফোঁটা দেবো, যদি না হয় তারপর আমি আবার দেবো।
প্রথমে আমি কিন্তু একবারে দিয়ে দিইনি, প্রথমে আমি 2 ফোঁটা দিয়েছিলাম, তারপরে আমি আবার 1 ফোঁটা দিলাম, এরপরে আর 1 ফোঁটা দেবো, ব্যাস আর দেবো না। আমি কিন্তু যখন অরেঞ্জ আইসক্রিমটা বানিয়েছিলাম লিকুইডটা, ওর মধ্যে কিন্তু আমি কোনো ফুড কালার দিইনি, ওটা আমি নর্মাল বানিয়েছি। দেখুন এবারে আমার কালারটা একদম ঠিকঠাক হয়ে গেছে। তো এরপরে আমি খুব ভালো করে এগুলোকে ঠান্ডা করে নেব। দুটো একদম আমার রেডি হয়ে গেছে আইসক্রিম বানানোর জন্য, কিন্তু এগুলোকে কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নিতে হবে। কালারটা দারুণ এসেছে, তাই না? অরেঞ্জটাই কালার দিইনি, কিন্তু এটাও খুব ভালো আসবে, সেই জন্য অরেঞ্জটা একটু অল্প করে বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, তারা দেখতে থাকুন। তারপর আমি কি করি, তো তারপর আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি আর কয়েকটা কাপ নিয়েছি, চায়ের যে কাপ হয়, চায়ের কাপ নিয়েছি, আর কতগুলো আইসক্রিমের কাঠি এমনি স্টেশনারি দোকানে পাওয়া যায়, আর নিয়েছি অ্যালুমিনিয়ামের ফয়েল, যেগুলো দিয়ে ওপর আমি মুড়িয়ে দেবো। চলুন তাহলে এবার মোল্ডের মধ্যে পরপর লিকুইডগুলো আমি ঢেলে দিই। প্রথমে অরেঞ্জটা নিয়েছি, অরেঞ্জটা নিয়ে 4টের মতো করব, তারপরে আমি কয়েকটা কাপে দেবো। তারপর আমি যে কাঁচা আমের যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম, ওটাকেও আমি অল্প অল্প করে এবারে মোল্ডের মধ্যে ঢালবো, তারপর আমি কাপের মধ্যে ঢেলে নেব। যটা হয় সবগুলোকে ঢেলে রেডি করে নেব। তো দেখুন আমার কতগুলো আইসক্রিম হবে। তারপর আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা নিয়েছি। প্রথমে কি করবেন, প্রথমে মোল্ডের মধ্যে একটা মাপ নিয়ে নেবেন, যে এই মতো লাগবে, সেই মতো মাপটা নিয়ে ওই পরিমাণে একটা কেটে নেবেন। তো আমি কেটে নিয়েছি, কেটে দেখুন শুধু 4 সাইডটা জাস্ট মুড়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। তারপরে একটা কাপের মাপ নিয়ে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে অ্যালুমিনিয়াম ফয়েল লাগবে, সেই বুঝে সবগুলোকে কেটে নেবেন। তো তারপরে আমি একে একে সব কাপের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েলগুলোকে দিয়ে দেবো। এরপরে আমার অ্যালুমিনিয়াম ফয়েল তো দেওয়া হয়ে গেছে, এরপর আমার কাঠি দেওয়ার পালা, আইসক্রিমের যে কাঠি। তো তারপর আমি অল্প করে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি ওপরটা, তারপরে একটা একটা করে কাঠি দিয়ে দেবো। তো আমার প্রায় সব আইসক্রিম দেখুন রেডি হয়ে গেছে। এরপর আমি সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেবো। তো তারপরের দিন আমি বের করেছি, কয়েকটা বের করিনি, তো এইগুলি বের করে দেখায় আপনাদেরকে কেমন হয়েছে। আর বেশি সব বের করলে একবারে গলে যাবে, এই আইসক্রিম থাকবে না বেশিক্ষণ বাইরে। তো দেখে নিন তাহলে কেমন হয়েছে। প্রথমে যে মোল্ডের আইসক্রিমটা, ওটাকে অল্প করে একটু জলের মধ্যে আপনাকে বসিয়ে রাখতে হবে, না হলে কিন্তু উঠবে না। কিন্তু কাপেরগুলোকে কিছু অসুবিধে নেই, কাপ ফটাফট উঠে যাবে, কাপের আইসক্রিম খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কোনো ঝামেলা নেই কাপে আইসক্রিম বানাতে। প্রতিটা শেপটাও সুন্দর হবে, দেখতেও অসাধারণ হবে।
এই দেখুন, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো প্লিজ সবাই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। ওকে, তো আস্তে আস্তে পরে মোল্ডের আইসক্রিমটা আমি বের করব। প্রথমে আমি অ্যালুমিনিয়াম ফয়েলটাকে উপর থেকে তুলে নেব। ভালোই কিন্তু জমাট বেঁধেছে, দেখতে পেয়েছেন। তারপরে হাতের সাহায্যে একটু গরম করে নিয়ে ওটাকে আস্তে আস্তে টেনে বের করতে হবে। দাঁড়ান, দেখাচ্ছি সবগুলো আমার কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।